দেখতে পাচ্ছেন এই মালটা আপনার রেডি হয়েছে, ঠিক আছে। সামনের লুকটা এটা আছে, ঠিক আছে, আর ভেতরের লুকটা এইটা দেখে নিতে পারেন। আর লোয়ার ঘাট ব্যবহার করা আছে, সুইচটাও ভালো মানের ব্যবহার করা আছে। এটা সামনের লুকটা একদম ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি, কোনো লুকো ছাপার কাজ নেই গো, ঠিক আছে। আর পেছনে একটা হাই কুলিং ফ্যানের আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন, এটা হাই কুলিং ফ্যান। ফ্যানটা একটু দামি ফ্যান, ঠিক আছে, লোকালের ফ্যান নয় এটা। দেখুন কেমন বাজছে, দেখুন আপনারা। এটা 3 ঘাট করা আছে, নর্মালও বাজিয়ে দেখাবো আমি, ঠিক আছে। মালটা সিরিজ আছে, আমি সিরিজ ছাড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে। সিরিজে করা আছে মালটা, এই তো সিরিজের লাইন, এটা সিরিজটা ছাড়িয়ে দেখাচ্ছি আমি, ঠিক আছে। আর এটা 4টে আপনার 40 ওয়াট করে স্পিকার বাজবে, ঠিক আছে। 40 ওয়াট করে 4টে স্পিকার বাজবে 8 ইঞ্চির, সেই হিসেবে মালটা করা আছে, ঠিক আছে। আর কোয়ালিটি প্রচুর হাই এটার, যখন কেউ বাজাবে তখনই বুঝতে পারবে। আর এটার দামটা এরপর থেকে আমি ডিসক্রিপশানে সব দাম দিয়ে দেবো, ঠিক আছে। আর কোনো যে লাগবে সেই একমাত্র ফোন করবে, অযথা কেউ ফোন করে বিরক্ত করবেন না, ঠিক আছে। আর এটা নতুন ভার্সনের আরও মাল আসছে, আরও মাল আসবে পরপর, ঠিক আছে। এবার কী মাল দিয়ে কাজ হচ্ছে না কাজ হচ্ছে সব দেখিয়ে দেবো, যে কী কোয়ালিটিতে কাজ হয় না হয়, ঠিক আছে। দেখুন আপনারা। আর যত ঘাট মারবো বেসটা তত সামনে আসবে, ঠিক আছে। বেসটা তত সামনে আসবে, দূরে দূরে কম থ্রো হবে, সামনে চলে আসবে বেসটা। এটা প্রথম ঘাটটা হচ্ছে কাজ হচ্ছে যে বেসটাকে একদম লংয়ে ছুটবে, ঠিক আছে। মানে লংয়ে ছুটবে বেশি, কাছে থাকবে কম।
দ্বিতীয় ঘাটটা মিডিয়ামের মধ্যে মানে লংয়েও ছুটবে আবার প্লাস আপনার কাছেও থাকবে। আর 3 নম্বর ঘাটটা যেটা আছে একদম সামনে, ওটা একদম সামনে কামাবে, ঠিক আছে। এরপর নর্মাল করে দেখাচ্ছি, দেখুন কেমন মারছে নর্মালে। ঠিক আছে, দেখিয়ে দিলাম। এটা যদি কারো পছন্দ হয় এমনি মাল, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার বাড়ি পূর্ব বর্ধমান, ভাতার বলগোনা থেকে 1.5 কিলোমিটার দূর, নিত্যানন্দপুর গ্রাম, ঠিক আছে। আর এটার প্রাইসটা কী আছে আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যে কী প্রাইস আছে না আছে, ঠিক আছে। এরপর থেকে যাই মাল বিক্রি করবো সব ডিসক্রিপশনে দিয়ে দেবো যে কী প্রাইস আছে না আছে, ঠিক আছে। এবার যদি এমনি মাল কারো লাগে আর যদি কোয়ালিটি কারো মনে হয় তাহলে আমার কাছে নেবেন। আর রেট নিয়ে যে দেখাবে এই মেশিনটা নেবো কিন্তু রেটে এধার ওধার করবে তা কিন্তু হবে না, ঠিক আছে। কারণ রেট হিসেবে জিনিসের ভাগ থাকে। আমি তো মানে কম দামি জিনিস দিয়ে তো বেশি দাম বলতে পারবো না, যেটা যেমন জিনিস দেবো সেটা তেমন রেট আছে, ঠিক আছে। এবার জিনিস অনুপাতে জিনিসের আছে, ভাগ আছে, সেই হিসেবে দাম আছে, ঠিক আছে। যদি এমনি কারো মাল পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে কত দাম আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।